আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। অবস্থান করছি যশোর জেলার বাঘারপাড়া উপজেলার চাড়াভিটা বাজারে নিউ সততা মোটরসে। এখানে থাকা মোটরসাইকেলগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আমরা যে গাড়িটি প্রথম দেখছি সেটি হচ্ছে পালসার ডাবল ডিক্সের একটি গাড়ি। গাড়িটি 2022 সালের মডেল। গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এবং গাড়িটির দাম দেওয়া হয়েছে 1,60,000 টাকা। এর পরবর্তীতে আমরা যে গাড়িটি দেখছি সেটি আরও একটি পালসার গাড়ি, পালসার সিঙ্গেল ডিক্সের গাড়ি, 2018 সালের মডেল এবং গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে 1,45,000 টাকা। ভিডিও দেখে যদি কেউ আসেন তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 1,40,000 টাকা। এরপরে আমরা যে পালসারটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিক্সের একটি গাড়ি এবং গাড়িটি একদম নিউ কন্ডিশনে আছে, 2022 সালের মডেল। গাড়িটির দাম দেওয়া হয়েছে 1,67,000 টাকা। ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য 7,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 1,60,000 টাকায় গাড়িটি নিতে পারবেন। এরপরে আমরা যে গাড়িটি দেখছি সেটি পালসার ডাবল ডিক্সের একটি গাড়ি। গাড়িটা 2020-এর মডেল। গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে দেখতে পাচ্ছেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে 1,47,000 টাকা। এরপরে আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ডিসকভার 125, 2021 সালের মডেল। গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,26,000 টাকা এবং ভিডিও দেখে যদি কেউ আসেন গাড়িটির 6,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে, 1,20,000 টাকা হলে গাড়িটি আপনারা এখান থেকে নিতে পারবেন। এরপরে আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিসকভার 125। এটি আরও একটি ডিসকভার মোটরসাইকেল, 2022 সালের মডেল এবং গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,30,000 টাকা। ভিডিও দেখে যদি কেউ আসেন এই গাড়িটাতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এরপরে আমরা যে মোটরসাইকেলটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অ্যাপাচি আরটিআর 160 সিসির মোটরসাইকেল, ঘোড়া মডেল, 2021 সালের মডেল এবং গাড়িটির দাম চাওয়া হয়েছে 1,30,000 টাকা এবং ভিডিও দেখে আসলে বিশাল একটা ডিসকাউন্ট এই গাড়িটিতে থাকছে।